হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা আছি বরিশাল জেলা সদরের কাশীপুর ইউনিয়নের লাকুটিয়া গ্রামের বাবুর বাড়িতে। বরিশাল শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরত্বে এই জমিদার বাড়ির অবস্থান। আমরা এখন জমিদার বাড়ির সামনের গেটের দিকে আছি। আপনারা এখন যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত মন্দির এবং সমাধিস্থল। এখানের সবচেয়ে উঁচু মন্দিরের শিলালিপি অস্ট্রেলিয়া প্রবাসী পঙ্কজ কুমার রায়চৌধুরী, তার স্বর্গত পিতা সুরেন্দ্র কুমার রায়চৌধুরী এবং মাতা পুষ্পরানী রায়চৌধুরীর পূর্ণস্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করা হয়। লাকুটিয়া জমিদারদের বংশের শেষ উত্তরাধিকারী দেবেন রায়চৌধুরী বহুকাল পূর্বেই সপরিবারে কলকাতায় চলে যান। পরে সেখানে তার মৃত্যু হয়। দেবেন রায়চৌধুরীর কন্যা মন্দিরী রায়চৌধুরীর বিয়ে হয় বরিশাল কাশীপুরের মুখার্জি বাড়িতে। রূপচন্দ্র রায় ছিলেন এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তার পুত্র রাজচন্দ্র রায়ের সময়ে এই বাড়িটি তৈরি করা হয়। জমিদার রাজচন্দ্র রায় বাড়ির পাশেই একটি হাট বসান। তার এই বসানো হাটকেই বাবুর হাট বলা হয়। তিনি মূলত প্রজাদরিদ্র জমিদার ছিলেন। লাকুটিয়া থেকে বরিশাল পর্যন্ত রাস্তা তার আমলেই হয়েছিল। প্রায় ৩০০ থেকে ৪০০ বছর পূর্বে, অর্থাৎ আনুমানিক ১৬০০ কিংবা ১৭০০ সালে লাকুটিয়া জমিদার বাড়িটি তৈরি করা হয়। বর্তমানে লাকুটিয়া জমিদার বাড়ি বিএডিসি বা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে আছে। এখানে কৃষিক্ষেত্রে গবেষণা কার্যক্রম পরিচালনা করার জন্য বিভিন্ন জাতের ধানের বীজ উৎপাদন, রোপণ, ফলন এবং গুদামজাত করা হয়। এখানকার ঐতিহ্য মন্দিরের ধ্বংসাবশেষ ছাড়াও এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শেষে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।